এই ও রে দেখেন কোথা থেকে আসলে ফ্যানটা বের হচ্ছে, মানে বুচার কিন্তু হচ্ছে কোনো অয় নেই কিন্তু। এই ফ্যানটা দেখেন, এটা কতটা ইউনিক লাগতেছে, ক্রিস্টালগুলো দেখেন কতটা সুন্দর জল জল করতেছে একেবারে। চমৎকার। 5টা ব্লেড থাকবে, ব্লেডগুলো হচ্ছে 100% অ্যালুমিনিয়াম উপর ডোকো প্রিন্ট করা, কিন্তু 100% এন্ট্রি ডাস্ট, কখনো ময়লা আসবে না, সাইড দিয়ে কখনো জং মরিচ আসবে না, গ্যারান্টি। এটা 4টা ধাপে আপনাকে সেফটিটা প্রোভাইড করবে, টোটালি কাস্টিং করা কিন্তু এখানে। এই যে দেখেন গুজরাট পাকিস্তান একেবারে, আরটিএম ইন্দুস সবকিছু লেখা আছে কিন্তু একেবারে। হ্যাঁ, ওকে, এখানে লেখা আছে যে পাকিস্তান একেবারে। 6 মাসের রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন, 5 বছর কয়েল রিপ্লেস পাচ্ছেন, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। ভিউয়ার্স চলে আসলাম সিলিং ফ্যানের স্বর্গের রাজ্যে, মানে হিউজ পরিমাণ পাকিস্তানের সিলিং ফ্যান ও ঝাড়বাতি ফ্যান কিন্তু রয়েছে। আজকে স্পেশালি আমরা আপনাদেরকে ঝাড়বাতি ফ্যান কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেব। মানে আপনি এক শোরুমে আসলে মানে 3 ব্লেড থেকে শুরু করে 4 ব্লেড 5 ব্লেড সকল ধরনের ফ্যান কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু। তো আজকে আমরা স্পেশালি কথা বলবো হচ্ছে ঝাড়বাতি উইথ ফ্যান প্লাস টুইন ওয়ান সিস্টেম। আর টু ইন ওয়ান সিস্টেম। এখন আপনি ঝাড়বাতি কিনতে হলে আপনার ফ্যান কিনা লাগে, এখন সেই দিন শেষ, আপনি ঝাড়বাতি ফ্যান দুটোটা একটার মধ্যে পাচ্ছেন একেবারে। আচ্ছা একটু আমাদেরকে দেখিয়ে দেন না ভাই। এই দেখেন, এই ফ্যানটা দেখেন, এটা কতটা ইউনিক লাগতেছে, ক্রিস্টালগুলো দেখেন কতটা সুন্দর জল জল করতেছে একেবারে। চমৎকার। এতটা ইউনিক লাগতেছে, এতটা রোমাঞ্চকর লাগছে, যে কারো চোখে পড়বে। এটার মধ্যে 3টা ভেরিয়েন্ট পাবেন লাইটের, এই একটা ভেরিয়েন্ট, এই একটা ভেরিয়েন্ট, প্লাস এই একটা ভেরিয়েন্ট পাচ্ছেন কিন্তু আপনি। আচ্ছা, প্লাস সাইডে কতটা সুন্দর করে গোল্ডেন আকারে একটা শেড দেওয়া আছে, যেটা হচ্ছে 22 ক্যারেট গোল্ডের মতো দেখতে একেবারে ভাই, একদম মনে হবে যে স্বর্ণ দিয়ে তৈরি করা। প্লাস আমি আপনাকে বললাম না, এখন আর ফ্যান অফ করার দিন শেষ, শীতের সময় আপনি এখন ফ্যান ব্যবহার করতে পারবেন। মানে এটা কি আমি 12 মাস ব্যবহার করতে পারবো? 12 মাসই ফ্যান বলা হয় এক কথা ভাই। কেন জানেন? এটা শীতের সময় দিবে হচ্ছে গরম বাতাস, গরমের সময় দিবে ঠান্ডা বাতাস। দেখেন ভাই, এই যে আমি ছেড়ে দিচ্ছি এখন ফ্যানটা, কত ইউনিক লাগতেছে দেখেন ভাই। এটা কি উপর থেকে বের হবে ভাই? আপনি কল্পনা করতে পারবেন কোথা থেকে ভাই পাখাটা বের হচ্ছে। এই ও রে দেখেন কোথা থেকে আসলে ফ্যানটা বের হচ্ছে, মানে বুচার কিন্তু হচ্ছে কোনো অয় নেই কিন্তু। ভাই এটা পাখাটা কিসের পাখা ভাই? পাখাটা হচ্ছে ফাইবারের পাখা, যেটা আপনি কখনো গরম বাতাসটা প্রোভাইড করবে না, একদম ঠান্ডা একটা বাতাস পাওয়া যাচ্ছে। ঠান্ডা বাতাস পাবে যখন ঠান্ডা বাতাসটা প্রোভাইড করবে আপনার, আর যখন গরম বাতাসটা প্রোভাইড করবে তখন উল্টা দিকে ঘুরলে আপনি গরম বাতাসটা প্রোভাইড করবে। মানে শীতে গরম বাতাস, গরমে ঠান্ডা বাতাস। ঠান্ডা বাতাস, আচ্ছা ঠিক আছে। এটাই হচ্ছে, আর এটা হচ্ছে আপনার রোটেট সিস্টেম। এখন আপনি গরম বাতাসটা প্রোভাইড করবে, এই যে আমি ফ্যানটাকে জাস্ট ধরে রাখলাম, এখন আপনি গরম বাতাসটা প্রোভাইড করবে, এটা ও ভিতরে ঢুকে গিয়ে এখন উল্টা দিকে ঘুরবে এখন। আচ্ছা আচ্ছা, মানে উল্টা ঘুরলে হচ্ছে গরম বাতাস, জি, আর সোজা করলে হচ্ছে ঠান্ডা বাতাস। এই দেখেন ভাই, আমি কিন্তু ধরলাম না কিন্তু, এই দেখেন ভাই, এখানে কিন্তু জাদুটনা কোনো বান্টনা নাই কিন্তু। আচ্ছা, জাস্ট আমি ধরে রাখলাম, এটা অটোমেটিকলি ও বের হয়ে যাবে এখন। ওকে, আমরা আপনাদেরকে দেখাই। এই দেখেন ভাই, এই যে এটা হচ্ছে অটোমেটিকলি সে এখন উল্টা ঘুরবে। উল্টা ঘুরবে, এই দেখেন ভাই, এই যে অলরেডি অফ হয়ে গেছে, এখন সে উল্টা ঘুরতেছে কিন্তু। এই যে দেখেন, আমরা এই যে এখন উল্টা ঘুরতেছে কিন্তু, এই যে এখন হচ্ছে উল্টা ঘুরবে, উল্টা ঘুরে কিন্তু হচ্ছে আমাদেরকে গরম বাতাসটা প্রোভাইড করবে। সেক্ষেত্রে শীতকালে কিন্তু হচ্ছে গরম বাতাসও কিন্তু খেতে পারবেন। 12 মাসই ফ্যান, 12 মাসই ফ্যান। আমরা অনেক সময় কি করি, আমাদের ডাইনিং রুমে আমরা কিন্তু জিপসাম করি, কিন্তু তখন একটা স্পেস খালি থাকে। এখন আমরা কনফিউশনে পড়ে যাই, এখানে কি আমি কি ঝাড়বাতি দিব না ফ্যান দিব, কনফিউশন চলে আসছে কিন্তু। সেই কনফিউশন দিন শেষ, আপনি একটার মধ্যে দুটা জিনিস পাচ্ছেন, ফিচার্স কিন্তু একেবারে। প্লাস এটাতে গরম বাতাসটা পাচ্ছেন, প্লাস ঠান্ডা বাতাসটা পাচ্ছেন কিন্তু। আর এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে? এটা ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন হচ্ছিল 6 মাসের রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন, 5 বছর কয়েল রিপ্লেস পাচ্ছেন, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আর আজকে এইটা প্রাইস রাখছি ধামাকা অফার দেখছি মাত্র 23,500 টাকা রাখছি। 23,500 টাকা। এর পাশাপাশি ভাই আরো তো চমৎকার ঝাড়বাতি ফ্যান দেখতে পাচ্ছি ভাই। এই ফ্যানটা দেখেন, এই ফ্যানটা সেম একই ফিচারস, একটু কাছে এসে দেখেন ভাই, একটু এদিক দিয়ে আসেন। ওকে, মানে আমরা একটু আপনাদের লাগতেছে কিন্তু ভাই, দেখেন ওয়াও, মানে কত রোমাঞ্চকর, কতটা ইউনিক লাগতেছে এই ফ্যানটা। জোস, মানে ঝাড়বাতি গুলো এই যে দেখেন অনেক ফুটে আছে কিন্তু একেবারে দেখেন। এটা তো হচ্ছে লাইট, মানে সেম ফিচার থাকবে, একই ফিচারস থাকবে, একই লাইট থাকবে, 3টা ভেরিয়েন্ট পাবেন, একেবারে সবকিছু 3টাই পাবেন। মাঝখানে ক্রিস্টাল করা, সাইড দিয়ে 22 ক্যারেট গোল্ডের মতো একটা বর্ডার করা কিন্তু। আচ্ছা, ঠিক আছে। আর এটা হচ্ছে একই 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। এটাও আপনার গরমের সময় দিবে ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় দিবে হচ্ছে গরম বাতাস। মানে এটার উপরে কিন্তু হচ্ছে ফ্যান আছে, ঝাড়বাতি উইথ ফ্যান। সেই ক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস রাখছি মাত্র 22,500 টাকা। 22,500 টাকা। আর আপনারা এই সাইডে এই ফ্যানটা দেখেন, এটা কতটা ইউনিক, কতটা রোমাঞ্চকর। এটাও 3টা ভেরিয়েন্ট পাবেন, একবার 3টা লাইট থাকবে এটার মধ্যে। ঠান্ডার সময় গরম বাতাসটা দিবে, ওকে ওকে। গরমের সময় দিবে হচ্ছে আপনার ঠান্ডা বাতাস, আর ঠান্ডার সময় দিচ্ছে গরম বাতাসটা দিবে। এটা হচ্ছে একই ফিচারস, 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু। আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইস থাকছে মাত্র 21,500 টাকা। 21,500 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর তাছাড়া আমি আপনার কাছ থেকে
কিছু পাকিস্তানি রিমোট কন্ট্রোল ফ্যান রেখেছি। ও পাকিস্তানি 5 পাখার মধ্যে দেখেন ভাইয়া। ও রে, একদম আনকমন একটা ফ্যান। এটা হচ্ছে জিজ্ঞেস করবেন না, এটা ছিল সাদা হোয়াইট চিতা বলা হয় এটাকে। এটা 5টা ব্লেড থাকবে, ব্লেড গুলো 100% অ্যালুমিনিয়াম উপর ডোকো প্রিন্ট করা কিন্তু। আচ্ছা। আর এটা 100% অরিজিনাল পাকিস্তানি ফ্যান। কেউ যদি প্রমাণ করতে পারে যে অরিজিনাল পাকিস্তানি ফ্যান না, তাকে কোম্পানির পক্ষ থেকে 2 লক্ষ টাকা পুরস্কার দেবে, প্লাস কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল কপার কোয়েল না, তাকেও 2 লক্ষ টাকা পুরস্কার দেবে। এই ফ্যানটা আমি দেখেন ছেড়ে দিচ্ছি। আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে ছেড়ে দিচ্ছে 5 পাখার একটা সিলিং ফ্যান কিন্তু, আর রিমোটের মাধ্যমে চালাচ্ছে। এখানে প্লাস মাইনাস সবকিছু অন করতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন। ভাই ভাবি ঝগড়ার দিন শেষ কিন্তু। আচ্ছা আচ্ছা, এই ওরে ভাই দেন ভাই, দেখেন যে বাতাসটা কত শীতল একটা বাতাস কিন্তু দিচ্ছে এই ফ্যান একেবারে। ভাই মানে জিজ্ঞেস করবেন এত স্পিডে কেন ঘুরতেছে ভাই? এটা হচ্ছে জাপানিজ ডাবল বল বেয়ারিং ইউজ করে এই ফ্যানটার মধ্যে কিন্তু একেবারে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে। আর এটা হচ্ছে 100% এন্ট্রি ডাস্ট, কখনো ময়লা আসবে না, সাইড দিয়ে কখনো জং মরিচ আসবে না, গ্যারান্টি 20-25 বছর ইউজ করবেন একেবারে। সেম এটাও আপনার হচ্ছে 6 মাসের রিপ্লেস পাচ্ছেন, 5 বছর কয়েল রিপ্লেস পাচ্ছেন, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় অনেক বছর ইউজ করতে পারবেন। এই ফ্যানটা রাখতেছি, দেখেন এটা কতটা ইউনিক লাগতেছে। এটা হচ্ছে উডেন টেপের, উডেন টেক্সচার একেবারে। মানে যারা হচ্ছে বাসাবাড়িতে ইন্টেরিয়র জিপসাম করেছে তাদের জন্য একদম বেস্ট। আর এটা হচ্ছে মাঝখানে হচ্ছে এসএস দেওয়া আছে। জংমরিচ তো আসবে না নাকি? 100% গ্যারান্টি, কোনো জংমরিচ আসবে না। দেখেন ভাই এই ফ্যানটা দেখেন কতটা বাতাস দেখেন ভাই। ও দেখেন, দারুণ একটা বাতাস পাওয়া যাচ্ছে। আমি সেটাই বললাম যে পাকিস্তানি অরিজিনাল ফ্যান কিন্তু আপনার একান্ত ব্যাপার চিনার কিন্তু। আপনি অথেন্টিক দোকানে যাবেন, অথেন্টিক পাকিস্তানি ফ্যান কিন্তু আপনি পারচেজ করতে পারবেন। আর সাইফুল এক্সপ্রেস যে পেজটা আছে, আমরা আজকে থেকে কিন্তু ফ্যানে কিন্তু ভিডিওটা করতেছি না, কিন্তু কন্টেন্ট তৈরি করতেছি না, আমরা কিন্তু সচরাচর অনেক ভিডিও কন্টেন্ট তৈরি করতেছি। আর দীর্ঘদিন ধরে করতেছি। এমন কোনো কাস্টমার নাই, যে এমন কোনো ভাই নাই যে আমাদেরকে প্রমাণ করতে পারেন এখন পর্যন্ত যে আমরা ডুপ্লিকেট ফ্যানটা বিক্রি করেছি। কখনই প্রমাণ করতে পারিনি। দেখেন মানে ফ্যানটা, আমি তো একদম নিচে দাঁড়িয়ে আছি, মানে একদম অনেস্টলি রিভিউ দিচ্ছি, একদম ঠান্ডা একটা বাতাস পাচ্ছি। এটা প্রাইস থাকছে মাত্র 10,500 টাকা। আচ্ছা, এর থেকে রিজনেবল প্রাইসে কিছু ফ্যান দেখেন। রিজনেবল প্রাইসের মধ্যে আমি আরো ফ্যান রেখেছি, যেটা হচ্ছে রিমোট কন্ট্রোল সিস্টেম করা ফ্যান। এই যে ফ্যানটা দেখেন কতটা ইউনিক লাগতেছে, এটি কাছে এসে দেখেন ভাইয়া ফ্যানটা। ওয়াও, দেখেন একদম একেবারে মণিমুক্তার মতো। এটা জাস্ট রিমোট ছাড়া কেউ যদি পারচেজ করে তাহলে পড়বে হচ্ছে 7,900 টাকা। 7,900 টাকা, ঠিক আছে। এসএম এইটাই, এটা রিমোট ছাড়া কেউ পারচেজ করে 7,900 টাকা। আর রিমোট সহ কেউ যদি পারচেজ করে তাহলে 10,500 টাকা। 10,500 টাকা। এটাও একই, এই দেখেন এই মানে ফুটে আছে একবারে, ফুলগুলো পাইছে। এগুলো 3 ব্লেডের মধ্যে কিন্তু এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটাও সেম, কেউ যদি রিমোট ছাড়া যদি নেয় তাহলে পড়বে 7,900 টাকা। আর রিমোট সহ কেউ যদি নেয় তাহলে 10,500 টাকা পড়বে কিন্তু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর পাশাপাশি রিমোট। আর এর পাশাপাশি আমি আরো কিছু ফ্যান রেখেছি, যেটা হচ্ছে পাকিস্তানি সিলিং ফ্যান কিন্তু। ওকে, একেবারে পাকিস্তানি। এগুলো হচ্ছে কি 4 ব্লেডের মধ্যে? এখানে পাবেন হলো 4 ব্লেড, 5 ব্লেড, ইভেন কি 3 ব্লেডের আমাদের ফ্যান পাবেন কিন্তু আপনি। আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন করে পড়বে? এই ফ্যানটা দেখেন, এটা 3 ব্লেডের মধ্যে 100% ডোকো প্রিন্ট। এই যে গ্লেজটা দেখতেছেন না ভাই, এটা 15, 20, 25 বছরও আপনার চলে যাবে এই গ্লেজটা কিন্তু। আচ্ছা, একেবারে ভাই দেখেন। তো সেক্ষেত্রে এগুলো প্রাইস কম? এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে চিতা বলা হয় এটা। এটার মধ্যে এটা প্রাইসটা পড়ছে হচ্ছে হলো আপনার 9,500 টাকা, 56 ইঞ্চি। এটার মধ্যে 2টা কালার, এই একটা কালার হবে প্লাস এই একটা কালার হবে। এখানে আরেকটা কালার আছে, সেম প্রাইস 9,500 টাকা। এটা হচ্ছে 380 আরপিএম পার মিনিটও 380 বার রান করবে। আর গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা বলে দিচ্ছি, এটা পাবেন 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু। ভিতরে কিন্তু এটারও ডাবল বল বেয়ারিং ইউজ করা কিন্তু। আচ্ছা, এই গোল্ড মানে ব্ল্যাক এর মধ্যে একটা কত সুন্দর একটা ইউনিক একটা ফ্যান দেখেন। এটা প্রাইস আছে মাত্র 9,500 টাকা। 9,500। আর হচ্ছে এন্ট্রিক কালার 4 ব্লেড 56 ইঞ্চি, এটা প্রাইস আছে মাত্র 9,500 টাকা। আচ্ছা, আর এটা? ঠিক আছে, এইটাও আছে একই 9,500 টাকা। 9,500, ঠিক আছে, এইটাও আছে একই 9,500 টাকা। আর হোয়াইট কালার এই ফ্যানটা একটু নামিয়ে দেখাই, মানে এটা না ধরলে আপনি শান্তি পাচ্ছেন না। এই দেখেন কতটা ইউনিক লাগতেছে কিন্তু ফ্যানটা দেখেন। ওয়াও, তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইসটা কেমন পড়বে? ভাই দেখেন পিছন দিয়ে কত, আপনি জাস্ট ওয়েট একটু ধরেন। এটা ফ্যান ভাই এগুলোর ভালো একটা ওয়েট আছে কিন্তু আমি জানি। ওয়েট প্লাস সেফটিটা, এটা 4টা ধাপ আপনাকে সেফটিটা প্রোভাইড করবে, টোটালি কাস্টিং করা কিন্তু এখানে। হ্যাঁ, ওকে। আমরা কিন্তু মূলত আপনার 4 থেকে 5টা ব্র্যান্ড নিয়ে কাজ করি পাকিস্তানে, যেমন পাকিস্তানি, পাক পাঞ্জাব, পাক হিন্দুস, পাক পারওয়াজ, পাক ফ্যান। সবচেয়ে সুনামধর্ম যেসব ব্র্যান্ডগুলো আছে, যেমন গুজরাটে যে ব্র্যান্ডগুলো আছে, গুজরাট যে পাকিস্তানি, ওখান থেকে বেশি আমাদের ফ্যানগুলো আসে কিন্তু। হ্যাঁ আচ্ছা, ওকে। এই ফ্যানটা দেখেন, এটাও সেম একই, আপনার 4 ব্লেড 56 ইঞ্চি, এটা প্রাইস হচ্ছে মাত্র 9,500 টাকা। এটাও সেম 4 ব্লেড 56 ইঞ্চি, এটা প্রাইস হচ্ছে মাত্র 9,500 টাকা। এটাও 4 ব্লেড 56 ইঞ্চি, এটা প্রাইস হচ্ছে মাত্র 9,500 টাকা।
কেউ যদি এন্ট্রিক কালারের মধ্যে নিতে চায় এই ফ্যানটা দেখেন কতটা ইউনিক। হ্যাঁ, ওয়াও, এইটা দেখেন, এটা একটা আমি সুন্দর। বললাম না আপনাকে অরিজিনাল ফ্যান কিভাবে চিনবেন, এই দেখেন প্রত্যেকটা ফ্যানে আমাদের একবার লেখা আছে গুজরাট পাকিস্তান একেবারে ওকে, কপার কয়েল, আর এখানে হচ্ছিল একেবারে আরটিএম নাম্বার সহ দেওয়া আছে, খোদাই করে লেখা আছে কিন্তু, একেবারে খোদাই করে। এটাও 380 এপে, এটার প্রাইস পড়বে মাত্র 9500 টাকা। 9500 টাকা। ওকে, এর পাশাপাশি এটার প্রাইস বলেছি, এটাও 9500 টাকা। যে ব্ল্যাক ফ্যানটা দেখেন, এটাও সেম একই খোদাইকৃত একেবারে আমাদের, এই দেখেন। আচ্ছা, এই যে দেখেন গুজরাট পাকিস্তান একেবারে আরটিএম ইন্দুস সবকিছু লেখা আছে কিন্তু একেবারে। হ্যাঁ, এখানে লেখা আছে যে পাকিস্তান একেবারে। এটাও আপনার 100% অ্যালুমিনিয়াম ডোকো প্রিন্ট করা, কখনো গরম বাতাসটা দিবে না। 24 ঘন্টা ফ্যান ব্যবহার করবেন, বিন্দু পরিমাণ কোনো গরম বাতাসটা প্রোভাইড করবে না কিন্তু আপনার। হ্যাঁ, এটা হচ্ছে একই প্রাইস দিচ্ছে, এটা প্রাইস মাত্র 9500 টাকা। 9500 টাকা। ওকে, এর পাশাপাশি হচ্ছে এটাও 4 ব্লেড 56 ইঞ্চি, এটা প্রাইস থাকছে মাত্র 9500 টাকা। 9500 এখন আমি আপনাকে দেখাবো 3 ব্লেডেরটা। ওকে, এই যে 3 ব্লেড এই ফ্যানটা নিতে পারবেন, এটা প্রাইস পড়বে মাত্র 7500 টাকা। 7500 টাকা। আর এই যে তলোয়ারটা, এই তরোয়ালটা, এটা 3 ব্লেড 56 ইঞ্চি, এটা একই ফিচার্স, জাস্ট একটা ব্লেডটা কম, এটা প্রাইসে মাত্র 8000 টাকা। 8000 টাকা। ওকে, এখন আমি আপনাকে দেখো একটু রিজনেবল প্রাইসের মধ্যে 4 ব্লেডটা দেখাবো, যে মানে ব্ল্যাকের মধ্যে একটা উডেন টেক্সচারের মধ্যে। এটার প্রাইসটা কত রাখবেন ভাই? মাত্র 8900 টাকা। 8900 টাকা হলে নিতে পারবেন। এটা হোয়াইটের মধ্যে গোল্ডেনের কম্বিনেশন, এটা প্রাইস আছে মাত্র 8900 টাকা। 8900 টাকা। এটা সেম 4 ব্লেড 56 ইঞ্চি, এটা প্রাইস আছে মাত্র 8900 টাকা। 8900 টাকা। এখন আমি আপনাকে 3 ব্লেডটা দেখাবো, এই দেখেন পুঁতিগুলো দেখেন না, মানে ডায়মন্ড বসানো একেবারে ভাই, জীবন্ত একেবারে। এটা প্রাইস থাকছে মাত্র 7500 টাকা। 56 ইঞ্চি 4 ব্লেড, এটাও 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। ওয়ারেন্টি পাচ্ছি। ওকে, এটাও সেম একই 3 ব্লেড 56 ইঞ্চি, এটা প্রাইস আছে মাত্র 7500 টাকা। এটা হোয়াইটের মধ্যে একটা গোল্ডেন কম্বিনেশন, এটা প্রাইস আছে মাত্র 7500 টাকা। ওকে, এটাও সেম 7500 টাকা। 7500 টাকা। আর এটাও সেম 3 ব্লেড 56 ইঞ্চি 7500 টাকা। আর এটা হচ্ছে উডেন টেক্সচারের মধ্যে ব্ল্যাকের মধ্যে, এটা প্রাইস হবে মাত্র 7500 টাকা। 7500 টাকা। আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটা উডেন, এটা প্রাইস আছে মাত্র 8000 টাকা 3 ব্লেড। আর এটার দাম রাখছি মাত্র 7500 টাকা। 7500 টাকা হলে কিন্তু নিতে পারবেন। আমি আপনাকে দেখাবো 5 ব্লেডেরটা। 5 ব্লেড একই ফিচার্স, একই সবকিছু, 100% অ্যালুমিনিয়াম, 380 আরপিএম, প্রত্যেকটা একই। আমাদের বারবার ক্ষেত্রে বলে দিই, 5 টাকা আগে আমি কিছু কথা বলে নেই ভাই। আমি আমাদের যদি ফ্যান যদি কেউ যদি প্রমাণ করতে পারে যেটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান না, তাকে কোম্পানির পক্ষ থেকে বড় ক্ষেত্রে 2 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে থাকে। প্লাস কেউ যদি প্রমাণ করতে পারে যে 100% কপার কয়েল না, তাকেও 2 লক্ষ টাকা পুরস্কার করে থাকি। আপনি এই সেম ফিচার্সের, সেম কোয়ালিটির, সেম ডিজাইন ফ্যানটা পাবেন। এখন আপনি আমার ফ্যানটা দেখতেছেন, হাত দিয়ে ধরলে বুঝতে পারেন যে এটা আসলে প্রিমিয়াম কোয়ালিটি কিনা। আপনি ভিডিওতে দেখতেছেন বাট সামনাসামনি দেখতেছেন না কিন্তু। হ্যাঁ, আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আমার ফ্যান যদি কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা পাকিস্তানি না, তাকে তো বললাম 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া থাকবে। আপনি সেম কোয়ালিটি ফ্যান আরেক জায়গায় পাচ্ছেন বাট দাম কম পাচ্ছেন, আপনি নিয়ে নিচ্ছেন কিন্তু, বাট দিন শেষে কিন্তু ব্লেম দিচ্ছেন যে ওই ভাই দোকানের ফ্যানটা খারাপ। কিন্তু আসলে আপনি অথেন্টিক জায়গা যেতে পারেন না, অরিজিনাল জায়গা যেতে পারেন না কিন্তু আপনি কিন্তু। হ্যাঁ, আপনি, আমরা হচ্ছে ফ্যান হচ্ছে অথরাইজড ডিলার, আমরা যে প্রাইসটা দিব আমি গ্যারান্টি দিয়ে বলবো, এই ভিডিওতে রেকর্ডিং করা থাকবে, কেউ কোনোদিন এই প্রাইসে দিতে পারবে না, গ্যারান্টি একেবারে। যদি পানও আপনি সেম কোয়ালিটি ফ্যান, আসলে ওটা ডুপ্লিকেট ফ্যান একেবারে। এখন সেটা আপনি কেনার দায়িত্ব কিন্তু আপনার একান্ত, কিন্তু মানে বোঝার দায়িত্ব হচ্ছে আপনার, সেক্ষেত্রে চলে আসবেন। কিন্তু আপনি এখন অল্প টাকা দিয়ে ফ্যান নিচ্ছেন, আসলে ভালো ফ্যানটা নিচ্ছেন কিনা সেটা আপনি ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি ওই প্রাইসে দিতে পারতেছি না, কেন? কারণ আমি পাচ্ছি না। কিন্তু সে অরিজিনাল ফ্যানটা কপি করে নিয়ে আসছে, সে দিতে পারতেছে। কিন্তু আমি কোনো দোকানদার নাম ভেঙে বলবো না কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি এখন দেখাবো হচ্ছিল 5 ব্লেডের, এটা 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। এটা প্রাইস পড়তে মাত্র 11500 টাকা। 11500। এটাও 11500 টাকা, হচ্ছে রাজাদের মুকুটের মতো দেখা যাচ্ছে কিন্তু একেবারে। হ্যাঁ, ওকে, এটা প্রাইস 11500 টাকা। এটাও সেম একই 11500 টাকা। 11500। এটা সিলভার কালারের মধ্যে, কিন্তু সিলভার কালার চায়, এটাও প্রাইস 11500 টাকা। 11500। এটাও রাজাদের মুকুটের মতো, এটা প্রাইস মাত্র 11500 টাকা। 11500 টাকা। আপনি লাখ টাকা দিয়ে জিপসাম করেন, কোটি টাকা দিয়ে বাড়ি করেন, বাট একটা ভালো একটা ফ্যানের সন্ধান খুঁজেন কিন্তু। সেই সন্ধানের জন্য আমরা চলে আসছি। আসলে একটা ভালো একটা অরিজিনাল ফ্যান কিনবেন, অথেন্টিক ফ্যান কিনবেন। আমার দেখা দেখি আপনারা 10 জন কাস্টমারকে সাজেস্ট করবেন, 10 জন ভাইকে সাজেস্ট করেন যে ওই দোকান থেকে ফ্যানগুলো কিনেন, আমি ওরা অথেন্টিক ফ্যানগুলো বিক্রি করে। কিন্তু আসলে প্রত্যেকটা এই জন্যই আমরা এত ভালো রিভিউগুলো করে থাকি কিন্তু ভাই। হ্যাঁ, তো সেক্ষেত্রে অর্ডার করার প্রসেসটা, এছাড়া আমি আরো কিছু লাক্সারিয়াস ফ্যান আছে। এটা হলো আপনার হচ্ছিল মানে 4 ব্লেড। হ্যাঁ, এটা দেখেন 5টা লেয়ার, 1টা 2টা 3টা 4টা 5টা লেয়ারের মধ্যে থাকবে। এটার প্রাইসটা পড়তেছে রিমোট ছাড়া পড়তেছে হচ্ছিল আপনার হলো
9,500 টাকা। 9,500 আর টাকা। রিমোট সহ পড়তেছে হচ্ছে 11,500 টাকা। 11,500 টাকা। এটা হচ্ছে সেম একই, এটা 5 ব্লেডের মধ্যে, এটার প্রাইস রিমোট ছাড়া পড়তেছে হচ্ছে আপনার হলো 14,500 টাকা। আর রিমোট সহ পড়তেছে 16,500 টাকা। 16,500 টাকা। আর এটাও সেম একই, এটা রিমোট ছাড়া পড়তেছে হচ্ছে 13,500 টাকা। আর রিমোট সহ পড়তেছে 15,500 টাকা। 15,500 টাকা। আর এটাও সেম একই, এটা হচ্ছে রিমোট সহ পড়তেছে 5 ব্লেডের, এটা পড়তেছে হচ্ছে আপনার হলো 14,500 টাকা। আর রিমোট সহ পড়তেছে 16,500 টাকা। 16,500 টাকা। এটাও সেম 5 ব্লেডের মধ্যে, এটা রিমোট ছাড়া পড়তেছে হচ্ছে আপনার 13,500 টাকা। আর রিমোট সহ পড়তেছে 15,500 টাকা। আচ্ছা ঠিক। আর অর্ডার করার সিস্টেম নিয়ে বলে দিচ্ছি, যারা ঢাকার মধ্যে অর্ডার করবে তারা পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। আর যারা ঢাকার বাইরে অর্ডার করবে তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মানে প্রোডাক্টটা পাবে, যেটা কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা কুরিয়ারে চলে যাবে। আর কেউ যদি শোরুম ভিজিট করতে চায়, ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায় 37 নাম্বার শপ বেস্ট কুকিজ। আর আমাদের প্রবাসী ভাইদের জন্য একটা সুখবর, যেটা হচ্ছে আপনি আমার কাছে যে ফ্যান পারচেস করেন, একবারে আপনার ডোর টু ডোর পুরোটা বাসা পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার জিম্মাদারি। এর মধ্যে কোনো ফ্যান ভেঙে যায় সেটা আমার দায়িত্ব একেবারে। আচ্ছা আচ্ছা ওকে। আর অবশ্যই আমি রিকোয়েস্ট করব যে অথেনিক ফ্যান কিনেন, অথেনিক জায়গা থেকে কিনেন। ফ্যানের দামটা বেশি দেখে যে আপনি এখান থেকে পারচেস করবেন না, সেটা কখনোই এই কাজটা করবেন না। কিন্তু ফ্যানের দাম যত ভালো হবে, দাম বেশি হবে, কোয়ালিটি তত ভালো হবে। কিন্তু আমি দিতে পারতেছি না, কিন্তু সে দিতে পারতেছে, সেটা আপনারা একটু জাস্ট মাথাটা একটু জাস্ট জাজ করেন, 20টা মার্কেট যাচাই করেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমি অথেনিক ফ্যানটা বিক্রি করতেছি কিনা। আর আমার ফ্যানটা আপনি ইউজ করলে বুঝতে পারবেন যে না, ওই ভাই অথেনিক ফ্যানটাই বিক্রি করতেছে, সেটা আপনি সার্থক একেবারে। আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই চলে আসবেন, দেখে শুনে পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।